বাংলা টাইপিং এর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যুক্তবর্ণ। তাই আজকে আমরা শিখব কিবোর্ড থেকে আপনি যুক্তবর্ণগুলা কিভাবে লিখবেন এবং খুঁজে বের করব কোথায় কোনটা রয়েছে। সবকিছু প্র্যাকটিক্যালি দেখব। বাংলা টাইপিং সিরিজের এইটা চতুর্থ ভিডিও, অর্থাৎ এই ভিডিওর আগে আরো 3টা ভিডিও রয়েছে যেগুলো আপনি এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টাইপিং কোর্সের চতুর্থ পর্বে। আজকে আমরা দেখব কিভাবে যুক্তবর্ণ গঠন করতে হয়, ফলার ব্যবহার, রফলা, জফলা, রেফের ব্যবহার কিভাবে করবেন, কিবোর্ড থেকে কোথায় কোনটা রয়েছে সবকিছু। ওকে, তো সবার প্রথমে আমরা জেনে নিব যুক্তবর্ণ কিভাবে লিখতে হয়। আমরা এখানে লিখেছি, দেখেন, যুক্তবর্ণ গঠনের জন্য হসন্ত চিহ্ন। এই যে একটা ছোট্ট চিহ্ন আছে, এটাকে হসন্ত বলে আমরা সবাই জানি। হসন্ত চিহ্ন বা জয়েনার কি ব্যবহার করা হয়, আর এই হসন্ত চিহ্নটা রয়েছে কিবোর্ডে। আপনারা এদিকে তাকান, নিচের দিকে তাকান। কিবোর্ডের জিতে নিচে ছোট্ট একটা চিহ্ন রয়েছে, এই ছোট্ট চিহ্নটাকে বলা হয় হসন্ত। আমরা কোনো যুক্তবর্ণ লিখতে গেলে দুইটা বর্ণের মাঝখানে একটা হসন্ত দেই, যেটা আমরা জি প্রেস করে নিয়ে আসব। এজন্য এই যে জি দেখতে পাচ্ছি, জির নিচে হসন্ত, এটাকে অনেকে লিঙ্ক বলে বা জয়েনার কি বলে। ঠিক আছে, তাহলে আমরা দুইটা বর্ণকে যুক্ত করার জন্য হসন্ত বা জি প্রেস করব। ঠিক আছে, তো সবার প্রথমে আমরা দেখে নিব জফলা, রফলা এগুলা কিভাবে ইউজ করতে হয় এবং রেফ কিভাবে ইউজ করতে হয়। আর তারপরে আমরা দেখবো হচ্ছে বফলা, মফলা এবং নফলা। কারণ বফলা, মফলা, নফলা এগুলো মূলত হচ্ছে যুক্তবর্ণ যেভাবে লিখতে হয় সেভাবেই লিখতে হবে, কিন্তু জফলা, রফলা এবং রেফ এই তিনটা যুক্তবর্ণের মতো লেখা যায় না, এগুলা সরাসরি লিখতে হয়। ঠিক আছে, তো সবার প্রথমে আমরা যদি দেখি যে বাংলায় 6টি ফলা চিহ্ন পাওয়া যায়। আমরা জানি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা চিহ্ন বলে। আমরা ইতিমধ্যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ অর্থাৎ কার চিহ্ন ব্যবহার করে শব্দ গঠন এবং বাক্য গঠন কিভাবে করতে হবে, কিভাবে কিবোর্ড থেকে আমরা সেগুলা লিখবো, সবকিছু দেখেছি। আজকে আমরা প্রথমে জফলা দেখব, জফলা কিভাবে আমরা কিবোর্ড থেকে ব্যবহার করব। তো এই জন্য আমি সেটিং করে নিয়েছি এখান থেকে সুতনি এমজি এবং বিজয় ক্লাসিক করা আছে আমার। আমি এখন আপনাদের টাইপ করে দেখাচ্ছি কিভাবে জফলার ব্যবহার করবেন। কিবোর্ডে আপনারা যদি খেয়াল করেন, এইখানে জেড যে বাটনটা রয়েছে সেই বাটনের উপরে রয়েছে জফলা এবং নিচে রয়েছে রফলা। আমরা জানি নিচের চিহ্নগুলো আনার জন্য আমাদের নরমাল প্রেস করলেই চলে আসে, এবং উপরে যে হচ্ছে বর্ণটা থাকবে বা চিহ্নটা থাকবে সেটা আনার জন্য আমাদের শিফটের সাথে প্রেস করতে হবে। ধরেন আমি পয়ের সাথে যদি রফলা দিতে চাই, সেই ক্ষেত্রে আমি জাস্ট জেড প্রেস করে দিব, আমার রফলা চলে এসেছে। কয়ের সাথে রফলা দিতে চাচ্ছি, ক প্রেস করলাম, জেড প্রেস করলাম, কয় রফলা চলে এসেছে। ম রফলা, তারপরে হচ্ছে ধরেন ভ রফলা। এভাবে আমরা রফলা জাস্ট বর্ণ লিখে জেড প্রেস করে দিব, আমাদের রফলা চলে আসবে। ধরেন আমরা বয়েস রফলা লিখতে চাচ্ছি, কিবোর্ড থেকে এইচ প্রেস করলাম, শিফট প্রেস করব ডান হাতের কনিষ্ঠা দিয়ে এবং বাঁ হাতের কনিষ্ঠা দিয়ে জেড প্রেস করব, তাহলে আমাদের জফলা চিহ্নটা চলে আসলো। এবার যদি আমরা ধরেন ময় জফলা লিখতে চাচ্ছি, ম দিলাম, শিফট জেড, আবার ধরেন ক দিলাম, শিফট জেড। এভাবে আমরা জফলা লিখতে পারি। এবার চলুন আমরা কিছু শব্দ লিখব জফলা এবং রফলা ইউজ করে। সবার প্রথমে আমরা ধরেন রফলা ইউজ করে লিখতে চাচ্ছি ভদ্র। সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে শিফট এইচ প্রেস করে ভ নিয়ে এসেছি, দব আনবো হচ্ছে এখান থেকে এল প্রেস করে, রফলার জন্য আমরা নর্মালি জেড প্রেস করে দিব, ভদ্র। এভাবে রয়েছে নম্র, দন্ত ন, এম প্রেস করে ম, জেড প্রেস করে দিলাম, নম্র। আপনারা আমার আঙ্গুলের শিফটিং দেখবেন আমি কিন্তু এভাবে উঠে গিয়ে টাইপ করতেছি না, এইভাবে টাইপ করতেছি না। আমি যেই আঙ্গুল দিয়ে যেটা টাইপ করতে হয় প্রফেশনালি সেভাবেই করব। আপনার যতই কষ্ট হোক এভাবেই প্রফেশনালি আপনি টাইপ করবেন। ঠিক আছে, ভুল নিয়মে টাইপিং শিখবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। ওকে, এভাবে আমরা লিখতে পারি মিশ্র, তাহলে বসয় রফলা। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে রেফ। আমরা জানি রফলা বা র এর সংক্ষিপ্ত রূপ যদি অন্য কোনো বর্ণের সাথে বর্ণের পরে যুক্ত হয় সেটা রফলা আকারে যুক্ত হয়, কিন্তু এই অন্তস্থ রটা যদি বর্ণের আগে যুক্ত হয় সেক্ষেত্রে সেটা হয়ে যায় রেফ। এই রেফটা আমরা কোথায় পাবো? আমরা কিবোর্ড থেকে যদি শিফট এ প্রেস করি, এই যে শিফট এ, তাহলে কিন্তু আমাদের এই রেফ চিহ্নটা আসতেছে। ওকে, অর্থাৎ কোনো বর্ণে আমরা যদি রেফ চিহ্ন দিতে চাই, ধরেন আমি দিতে চাচ্ছি ম রেফ, অর্থাৎ ম প্রেস করেছি, ডান হাত দিয়ে শিফট এবং বাঁ হাত দিয়ে এ প্রেস করলাম, আমার চলে আসলো
ময় রেফ। তাহলে এভাবে আমরা রেফ ব্যবহার করে লিখতে পারি ব মূর্ধন্য স রেফ শিফট এ আকার বর্ষা। এছাড়া লিখতে পারি গ ত শিফট এ গর্ত। ওকে, আমরা রেফও দেখে নিলাম। এবার আমরা দেখব জফলা। জফলা আমরা অলরেডি দেখেছি যে শিফটের সাথে জেড প্রেস করে জফলা আনা যায়। আমরা যদি ব্যাকরণ লিখতে চাই এইচ প্রেস করে ব এনেছি, শিফট জেড প্রেস করে দিলাম, আকার ক অন্তস্তর শিফট বি মূর্ধন্য ব্যাকরণ। এভাবে জ্যোতি লেখার জন্য আমরা জানি একার আগে দিয়ে দিতে হয় বর্গীয় জ। জফলার জন্য শিফট জেড আকার রস্বইকারও আগে দিতে হয়, দিয়ে দিলাম ডি প্রেস করে, এরপরে হচ্ছে ত জ্যোতি। তাহলে আমরা জফলা রফলা এবং রেফ শিখে ফেলেছি এবং বাদবাকি যে চারটা ফলা চিহ্ন রয়েছে ব ম ল এবং হচ্ছে দন্ত ন, এগুলার ব্যবহার আমরা এখন দেখব। আমরা কিছুক্ষণ আগে জেনেছি কোনো যুক্তবর্ণ লিখতে গেলে আমাদের এই লিঙ্ক বা হসন্ত চিহ্ন বা জি প্রেস করতে হবে। অর্থাৎ আমি যদি লিখতে চাই ক এর সাথে ক, তাহলে আমি মাঝখানে একটা জি প্রেস করে হসন্ত দিব, আবার ক দিব। ওকে, অর্থাৎ ধরেন আমি লিখতে চাচ্ছি ব যোগ ব, তাহলে আমি কি করব, ব প্রেস করেছি, কিবোর্ড থেকে জি প্রেস করব, হসন্ত আসবে, আবারও ব দিয়ে দিলাম। এভাবে আমরা যুক্তবর্ণগুলো লিখতে পারি। আমরা ব ম ল এবং হচ্ছে দন্ত ন এই চারটাকে ফলা বলে থাকি, আর বাদ বাকি যত যুক্তবর্ণ আছে সেগুলো নর্মাল যুক্তবর্ণ বলে থাকি। তো আমি এখন যদি লম্বা লিখতে চাই, কিবোর্ড থেকে বফলার ব্যবহার দেখব। লম্বা যদি লিখতে চাই নর্মালি আমরা শিফট ভি প্রেস করে হচ্ছে ল নিয়ে আসলাম, প্রথমে ম দিয়ে দিচ্ছি, লিঙ্ক বা হচ্ছে হসন্ত ব, দেখেন লম্ব হয়ে গেছে, আকার লম্বা। তো এভাবে আমি লিখতে পারি খাম্বা, সেজন্য ক্ষয়ের জন্য শিফট যে আকার ম হসন্ত ব আকার। আশা করি আপনারা আমার ফিঙ্গার শিফটিংটা ভালোভাবে বুঝতে পারতেছেন, ভিজিবলি দেখতে পারতেছেন। ওকে, আমি আম্বা লিখতে চাইলে আ ম হসন্ত ব আকার। এবার মফলার ব্যবহার দেখব। মফলা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই আগে ব্যবহৃত হয়ে যায়। যেমন আমরা যদি লিখতে চাই চাম্পা, চ প্রেস করতেছি, আকার দেখেন ম, এরপরে হসন্ত প আকার চাম্পা। ওকে, এখানে কিন্তু আমরা মটা আগে দিয়েছি, তারপরে হসন্ত দিয়েছি। এভাবে আমরা যদি লিখতে চাই কম্পিউটার, ক রস্বইকার ম জি প্রেস করে হসন্ত নিয়ে আসলাম, প ও চ আকার অন্তঃস্থল কম্পিউটার। লফলার ক্ষেত্রেও আমরা সেম টু সেম হচ্ছে টেকনিক ইউজ করব, অর্থাৎ এই হসন্ত চিহ্ন দিয়ে আমরা লফলা যুক্তবর্ণগুলো লিখতে পারবো। আশা করি আপনারা যুক্তবর্ণ লেখাটা অলরেডি বুঝে গেছেন। আপনারা যদি কোন যুক্তবর্ণটা কি কি বর্ণের মিলে হচ্ছে সেটা ভালোভাবে বুঝেন, তাহলেই কিন্তু আপনারা যুক্তবর্ণ লিখতে পারবেন। ধরেন 40 লেখার জন্য লয় লয় সংযুক্ত লাগবে, সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে ল দিব, হসন্ত দিব, আবার ল দিব, দেখেন লয় লয় সংযুক্ত চলে এসেছে। আমরা যদি লিখতে চাই ভিন্ন, মানে নয় নয় সংযুক্ত আমাদের লাগবে, সেই জন্য আমরা কিবোর্ড থেকে দন্তন্য আনলাম, জি প্রেস করে হসন্ত আনলাম, আবার দন্তন্য, ভিন্ন চলে আসলো। তো এবার আমরা কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর যুক্তবর্ণ যেগুলো দেখলে ভয় করে, যেমন এই যে ব্যঞ্জন বর্ণ, সমষ্টি, তারপরে শিক্ষার্থী, এই যে যুক্তবর্ণগুলা যেগুলো দেখতে একটু কঠিন মনে হয়, এই যুক্তবর্ণগুলা দেখব। তো উইকিপিডিয়ার তথ্য অনুসারে যুক্তবর্ণ বাংলা শব্দে মাত্র 306টা যুক্তবর্ণ থাকে, যার মাঝখানে ম্যাক্সিমাম গুলাই এই যে এগুলা কিন্তু আপনারা এখন পারবেন, এগুলো আপনারা জাস্ট ট্রাই করলেই পারবেন। এদের মাঝে কিছু যুক্তবর্ণ রয়েছে যেগুলো দেখে বোঝা যায় না যে এগুলোর মাঝে কি কি বর্ণ রয়েছে। আমি এখন এগুলো আপনাদেরকে ব্রেকডাউন করে দেখাবো এবং দেখাবো কিবোর্ডের কোন বাটনগুলো প্রেস করে এগুলো আপনারা লিখতে পারবেন। তো এখানে আমি উদাহরণ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিবোর্ডে কোথা থেকে কোন বাটনটা প্রেস করে এগুলো আপনারা টাইপ করতে পারবেন সেগুলো দেখাবো। তো সবার প্রথমে আমরা দেখছি পরীক্ষা, পক্ষ, পক্ষকের ক্ষীয়। এটা কিন্তু সবচাইতে বেশি ব্যবহৃত হয় এই যুক্তাক্ষরটা, এটা একটা বর্ণের সমান মর্যাদা রাখে। ওকে, তো এই ক্ষীয়তে রয়েছে ক এবং মূর্ধন্য ষ, যেটা আমরা কিবোর্ড থেকে টাইপ করব। প্রথমে যে প্রেস করে ক এনেছি, এরপর হসন্তর জন্য জিতে প্রেস করলাম। এবার আমরা
মূর্ধন্যস্বটা এন এর উপরে, এজন্য শিফটের সাথে এন প্রেস করতে হবে। চলে আসলো ক্ষীয়। এখন আমরা লিখতে পারবো পরীক্ষা, তারপরে লিখতে পারবো হচ্ছে পক্ষ, প, ক, লিঙ্ক বা হচ্ছে হসন্ত, শিফট এন, পক্ষ। এভাবে আপনারা অন্যগুলাও কিন্তু এখন লিখতে পারবেন। ওকে, তো এরপরে রয়েছে ব্রাহ্মণ, ব্রহ্মা, মানে ব্রহ্মপুত্রর যে যুক্ত বর্ণটা সেটা। এটা আমরা কিভাবে লিখবো? অনেকে ক্ষীয়র সাথে এটা একটা প্যাচ লাগায়। ক্ষীয় হচ্ছে ক যোগ মূর্ধন্যস্ব, কিন্তু এই যুক্ত বর্ণটা কিন্তু হ এবং ময়ের সংযুক্ত। অর্থাৎ কিবোর্ড থেকে আমরা এটা কিভাবে লিখবো? প্রথমে মিডিল ফিঙ্গার দিয়ে আই প্রেস করব, এরপর আমাদের এইটা দিয়ে হচ্ছে জি প্রেস করে হসন্ত আনলাম, এবার আমরা এম প্রেস করে ম নিয়ে আসবো, আমাদের এই চিহ্নটা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ আমরা যদি লিখতে চাই ব্রহ্মপুত্র, বয় রফলা, হ হসন্ত, ম প রস্যকার, তয় রফলা, এভাবে আমরা ব্রহ্মপুত্র লিখতে পারি। তারপরে হচ্ছে ব্রহ্মা লিখতে পারি, এরপরে হচ্ছে ব্রাহ্মণ লিখতে পারি। এভাবে আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন। তো এরপর রয়েছে বাক্স, বক্স, যাই হোক এটা হচ্ছে কযুক্ত দন্তস্ব, এটার জন্য আমরা কিবোর্ড থেকে ক প্রেস করেছি, লিঙ্ক দন্তস্ব। ওকে, আমরা লিখতে পারি বক্স, লিখতে পারি হচ্ছে বাক্স, কক্সবাজার। তো এরপরে রয়েছে মুগ্ধ, পানি লাগবে পানি মুগ্ধ। যাই হোক, এই যুক্ত বর্ণটা আমরা কিভাবে লিখব? কিবোর্ড থেকে ও প্রেস করে দেব, জি প্রেস করে হসন্ত, শিফট এখান থেকে এল প্রেস হবে ধয়ের জন্য, চলে আসবে মুগ্ধের গ ধয় সংযুক্ত। অর্থাৎ আমরা মুগ্ধ লিখলে ময়রস্যকার গ হসন্ত ধ, এভাবে লিখতে পারি। এরপর রয়েছে অঙ্ক, শশাঙ্ক, এই যে যুক্ত বর্ণ, এটা হচ্ছে প্রথমে আমরা কিবোর্ড থেকে কিউ প্রেস করব, হসন্ত দিব, ক প্রেস করব, ঠিক আছে? তো আমরা লিখতে পারি অং ক। এরপরে আমরা হচ্ছে অঙ্গ, সঙ্গীর যে যুক্ত বর্ণটা রয়েছে উময় সংযুক্ত গ, এটা আমরা কিভাবে লিখব? কিবোর্ড থেকে ও দিচ্ছি, তারপরে হসন্ত দিচ্ছি, তারপরে গ দিচ্ছি। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, ধরেন আপনি ও দিলেন, হসন্ত দিলেন, তারপরে ভুলে একটা দিয়ে কেটে দিলেন, তারপরে যদি আবার দিতে চান আপনার কিন্তু এই যুক্ত বর্ণটা হবে না। অর্থাৎ যুক্ত বর্ণ আপনাকে একবারে লিখতে হবে। আমি কয়ের সাথে ধরেন ক দিতে চাচ্ছি, ভুলে বয়ে চাপ লেগে গেছে, আমি কেটে আবারও যদি ওই কতে আবার হসন্ত দিয়ে ক দেই, আমার কিন্তু যুক্ত বর্ণটা হবে না। অর্থাৎ যুক্ত বর্ণ একবারে লিখতে হয়। ওকে, তো আমরা সঙ্গী লেখার জন্য দন্তাস, এখান থেকে ও, এখান থেকে গ, দীর্ঘইকার দিয়ে দিচ্ছি, সঙ্গী পেয়ে গেলাম। না, সঙ্গী পাই নাই, মানে হচ্ছে লেখাটা লিখতে পারলাম। এরপর রয়েছে জলোচ্ছ্বাসের যুক্ত বর্ণ চ, এরপরে হসন্ত, শিফট ওয়াই প্রেস করে ছ। এখন এর নিচে আমরা ব দিব কিভাবে? আমরা আবারও হসন্ত দিব, আবার হচ্ছে ব দিব, আমাদের চলে আসলো জলোচ্ছ্বাসের যুক্ত বর্ণটা। এখান থেকে চ যোগ, এখান থেকে চ হসন্ত, ছ হসন্ত, ব আকার দন্তাস, জলোচ্ছ্বাস। তো এরপরে রয়েছে উজ্জ্বল। উজ্জ্বল লেখার জন্যও সেম টু সেম তিনটা আমাদের হচ্ছে তিনটা বর্ণ যুক্ত হবে। বর্গীয় জ, ইউ প্রেস করে নিয়ে আসলাম, লিঙ্ক বা হচ্ছে হসন্ত, বর্গীয় জ, আবার হচ্ছে লিঙ্ক, আবার ব। ওকে, এরপরে হচ্ছে কুজ্ঝটিকা, এখানে আমরা বর্গীয় জর সাথে ঝ যুক্ত করব, বর্গীয় জ, হসন্ত, শিফট ইউ, ঝয়ের জন্যে। তো এরপরে রয়েছে বিজ্ঞান, অজ্ঞান, জ্ঞান, অজ্ঞ। এই যুক্ত বর্ণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই ভুল করে থাকেন। এটা আমরা এখন দেখে নেব। কিবোর্ড থেকে আমরা প্রেস করব ইউ, বর্গীয় জ নিয়ে আসব, এরপরে হসন্ত, এরপরে আমরা শিফটের সাথে নিও প্রেস করব, অর্থাৎ শিফট আই। ওকে, তাহলে আমরা এটা কিভাবে লিখব? ধরেন আমি বিজ্ঞান লিখতে চাচ্ছি, বয় রস্যইকার, বর্গীয় জ, হসন্ত ইয়, ওকে, আকার দন্তান্ন, বিজ্ঞান। তাহলে আমরা এভাবে বিজ্ঞানের এই যুক্ত বর্ণটা লিখতে পারি। এরপর হচ্ছে অঞ্চল, সঞ্চয়, এটাও কিন্তু খুবই ব্যবহৃত হয়। এটা আমরা ইয় এবং চকে লিঙ্ক করে দিব, অর্থাৎ ইয় শিফট আই, হসন্ত, এরপরে হচ্ছে চ। ওকে, এখন আমরা লিখতে পারবো অঞ্চল, সরয়, শিফট আই দিয়ে ইয়, হসন্ত চ, এরপরে হচ্ছে শিফট ভি ল, অঞ্চল। তারপর হচ্ছে লাঞ্ছনা, যেটা আমরা কিবোর্ড থেকে নিয় এবং শিফট ওয়াই প্রেস করে নিয়ে আসতে পারি। এরপর রয়েছে
অঞ্জনা, গুঞ্জনা, মনির খানের অঞ্জনা। তো এটা আমরা কিভাবে লিখব? এটা নিয়র সাথে জয়ের সংযুক্ত হয়ে তারপরে লিখতে হয় শিফট হসন্ত, এরপরে থাকবে হচ্ছে বর্গীয় জ। এটা আমরা লিখতে পারি হচ্ছে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে বা বয় জফলা, আর তারপরে হচ্ছে নিয় জয় সংযুক্ত, তারপরে হচ্ছে দন্তন্য ব্যঞ্জন। তো এরপরে রয়েছে কৃষ্ণ, মূর্ধন্য স এর সাথে মূর্ধন্য ন সংযুক্ত হয়। অনেকে এখানে একটা ভুল করে, অনেকে মূর্ধন্য সর সাথে নিয়যুক্ত দিয়ে দেয়, মানে নিয়ের লাস্টে যে এরকম একটু থাকে না, এটার সাথে মিলে যায়, জন্য নিয়টা এখানে দিয়ে দেয়। তো এখানে মূর্ধন্য সর সাথে শিফট বি প্রেস করে আমরা নিয়ে আসবো হচ্ছে মূর্ধন্য ন, তাহলে আমাদের এই চিহ্নটা চলে আসবে। তাহলে আমরা যদি কৃষ্ণ লিখতে চাই, ক, এখান থেকে হচ্ছে রিকার, মূর্ধন্য স, এরপরে হচ্ছে হসন্ত, শিফট বি, মূর্ধন্য ন। ওকে, তো এরপরে রয়েছে দগ্ধ, রুদ্ধ, এটার হচ্ছে দয় ধয় সংযুক্ত, যেটা আমরা কিবোর্ড থেকে প্রথমে এল প্রেস করে দ নিয়ে এসেছি, জি প্রেস করে হসন্ত, এরপর শিফট এল প্রেস করে ধ। ওকে, এভাবে আমরা এটা লিখতে পারি। এরপর রয়েছে অদ্ভুতের যে যুক্তবর্ণ, সেটা এটা আমরা লিখতে পারি হচ্ছে প্রথমে দ, তারপরে হচ্ছে হসন্ত, এরপরে শিফট এইচ প্রেস করে ভ। ঠিক আছে, অদ্ভুতের যুক্তবর্ণটা আমরা লিখতে পারবো। এরপরে রয়েছে দয়ময় সংযুক্ত, পদ্মা, ছদ্ম, এই ক্ষেত্রে আমাদের লাগবে এটা দ, হসন্ত, ম। ঠিক আছে, এরপরে রয়েছে সান্ত্বনা, এখানেও তিনটা বর্ণ একসাথে যুক্ত হয়েছে। তো এটা আমরা কিভাবে লিখবো? দন্তান্বয়ের সাথে হসন্ত দিব হচ্ছে ত, আবার হসন্ত দিয়ে ব দিব। এটা হচ্ছে একটু ফন্টের সমস্যার কারণে এরকম দেখাচ্ছে। ওকে, এটা কোনো সমস্যা না। তো এরপর রয়েছে মন্ত্র, যন্ত্র, ষড়যন্ত্র। ঠিক আছে, এই যে দন্তা নয় তয় রফলা, এটা লেখার জন্য আপনারা কি করবেন? আমরা দন্তা ন দিচ্ছি, হসন্ত ত দিলাম, এখন আমরা জেড প্রেস করে দিব রফলার জন্য। হয়ে গেল আমাদের যন্ত্রের কি নয় তয় রফলা সংযুক্ত। ওকে, তারপরে হচ্ছে অন্ধকার, অন্ধকারের জন্য দন্তা নয়ের সাথে আমরা হসন্ত দিয়ে যুক্ত করে দিব ধ। শুষ্ক, এটার জন্য আমরা মূর্ধন্য ষ এর সাথে হসন্ত দিয়ে যুক্ত করে দিব ক। শুষ্ক পেয়ে গেলাম। তো এই যুক্ত বর্ণগুলো যদি আপনারা লিখতে পারেন, তাহলে আর কোনো যুক্ত বর্ণই আপনাদের আর দেখার প্রয়োজন নেই, বাদ বাকিগুলো আপনারা এমনিতেই পারবেন, কারণ সেগুলো আমরা জাস্ট একবার দেখলেই বুঝে যাব যে কোনটা আর কোনটার সাথে কোন বর্ণ যুক্ত হয়ে আমাদের যুক্ত বর্ণটা হয়েছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যত পারেন শেয়ার করে দিবেন আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা হচ্ছে টাইপিং শিখতে চাচ্ছে, তাদের সাথে শেয়ার করে দিবেন।